সবাইকে আমার চ্যানেল সাহিত্য সম্ভারের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি পাঠ করছি কবিকঙ্কন মুকুন্দ চক্রবর্তীর লেখা চণ্ডীমঙ্গল কাব্যের বণিক খণ্ডের পাঠ। এর আগে আমরা প্রাগাধুনিক সাহিত্যের মধ্যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য এবং বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যটি সম্পূর্ণ পাঠ সমাপ্ত করেছি। আজকের পর্বে আমি চণ্ডীমঙ্গল কাব্যটি পড়া শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এনটিএ-নেট বাংলা সিলেবাসের অন্তর্ভুক্ত এই টেক্সটগুলির ভয়েস পাঠ শুনতে বা সাহিত্যের যে কোনো গল্প, উপন্যাস, কবিতা শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেল, এবং পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমি আপলোড করলেই আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান যায়। এবং এই টেক্সটগুলির মূল পিডিএফ পেতে ডেসক্রিপশনে দেওয়া টেলিগ্রামের লিঙ্কটিতে জয়েন হয়ে যান। সেখানে এই টেক্সটগুলির পিডিএফ আমি প্রোভাইড করে দেব। তো শুরু করছি আজকের পর্ব। ধরি মনোহর লীলা, নাচের আমার রত্নমালা, তাণ্ডব দেখেন দেবগণ, তাতিনি তাতিনি তিনি, মৃদঙ্গ মন্দিরা ধ্বনি, ঘন বাজে কিঙ্কিনি কঙ্কন, হইয়ামণি সাবহিত, নারদে গায়েন গীত, বিনাগুণে তবল অঙ্গুলি, দোহার তম্বুরে গায়, টমক খমক রায়, পিনাক বাজায় কুতূহলী। ভুবন মোহন কাছে, ধ্রুপদ তাণ্ডব নাচে, গানমণি রাধার বিষাদ, মুখর নূপুর শালী, দেন ঘন করতালি, দেবগণে বলে সাধুবাদ। কনকের গড়ি চুড়ি, পরিদিব্য পাট শাড়ি, দুকরে কুলপি সাজে শঙ্খ, হীরা নীলা মুতি পলা, কলধৌত কণ্ঠমালা, কলেবরে মলয়জ পঙ্ক, পীত তরিত বর্ণে, হেম মুকুলিয়া কর্ণে, কেশ মেঘে পড়িছে বিজুরি, রজত পাশলি ছোটি, পরে দিব্য তুলা কাঠি, বাহু বিভূষণ ঝলমলি। দেবীর আদেশে স্মর, হাতে ফুল ধনুস্বর, হানে বীর সম্মোহীন বাণে, অবশ হইল অঙ্গ, কইল তার তালভঙ্গ, শ্রী কবিকঙ্কন রসগানে। 183। তালভঙ্গ হইল রামা লাজে হেট মুখী, যত দেবগণ সবে হইলা মন দুঃখী। তালভঙ্গ দেখি রোষে বলেন ভবানী, যৌবন গরবে নাচ হইয়া অভিমানী। ধর্মসভায় নাচ হইয়া খলমতি, মানব হইয়া জন্ম চল বসুমতী। হেন বাক্য কইল যদি সর্বমঙ্গলা, চরণে ধরিয়া স্তুতি করে রত্নমালা। দোষ অনুরূপ কেন নাই দিলে সাপ, চণ্ডীর চরণে ধরি করয়ে বিলাপ। অভয়া চরণে মজুক নিজ চিত, শ্রী কবি কঙ্কন গায় মধুর সঙ্গীত। 184। চণ্ডীর চরণে ধরি, কাঁদে স্বর্গ বিদ্যা ধরি, অচৈতন্য হইয়া মায়া মোহে, ধুলায় ধূসর কান্দে কেশপাশ নাহি বান্দে, বসন ভিজিয়া গেল লোহে। কে দিল দারুণ সাপ, কিবা কইল গুরু পাপ, আজি মোর না পোহালো রজনী। রসযুত ভগবতী হইল মোর অবনতি, কেমনে এড়াবো সাপ বাণী। কেমন দারুণ বেলা, আইলাং তাণ্ডবশালা, হাজি জেঠি না পড়িল বাদ। বিধাতা দণ্ডিল মোরে, ফিরিয়া না গেলাং পুরে, জীবনে রহিল বড় সাধ। তাই বন্ধু মাতা পিতা যেবা মোর আছে যথা, উদ্দেশ্যে সভারে পড় নাম। পরিহর আমি বলি, দিহ মোরে জলাঞ্জলি, জীবনে বিধাতা হইল বাম। খেমিয়া সকল দোষ, হও মোরে পরিতোষ, কৃপাময়ী করো অবধান। অবনী মণ্ডলে যাব, তোমার কিঙ্করী হব, করিব পূজার অনুষ্ঠান।
শুনিয়া তাহার কথা হৃদয়ে পরম ব্যথা, সানুকম্পে বলেন বচন, রচিয়া ত্রিপদী ছন্দ, পাঁচালী করিয়া বন্দ, বীরচয় শ্রী কবি কঙ্কন। ১৮৫। আশ্বাস করিয়া তারে বলেন পার্বতী, মোর আশীর্বাদে মর্তে হবে পুত্রবতী। ইছানি নগরে ঘর নাম লক্ষ্মীপতি, হবে তোমার মাতা নাম রম্ভাবতী। প্রথম বনিতা তার আছয়ে লহনা, দ্বিতীয় বনিতা তার হবে সুলক্ষণা। এত বাক্য বইল যদি সর্বমঙ্গলা, দেখিতে দেখিতে ভস্য হইল রত্নমালা। ঋতুবতী হইয়াছে রম্ভা বাইনানি, বই যদি হইল তার অষ্টম যামিনী। নবম দিবস ঋতু হইল অবশেষ, তার গর্ভে রত্নমালা করিল প্রবেশ। প্রথম মাসের গর্ভ জানি বা না জানি, 2 মাসে যত লোক করে কানাকানি। তৃতীয় মাসের বেলা ভূতলে শয়ন, 4 মাসে করে বামা মৃত্তিকা ভক্ষণ। 5 মাসে রম্ভাবতীর না রুচে ওদন, 6 মাসে কাজী করণ যায় গেল মন। 7 মাসে বন্ধুগণ দেই তারে সাথ, 9 মাসে প্রসব বেদনা অবসাদ। সাধুর কিঙ্করী ডাক্কা আনিল পারথী, শুভক্ষণে হইল তার কন্যা রূপবতী। ফেরিয়া চালের খড় জ্বালিল আতুরী, গোমুণ্ড স্থাপিয়া দ্বারে পূজে ষষ্ঠী বুড়ি। হুলাহুলি দিয়া কইল নারীর ছেদন, 3 দিনে কইল রামা সুপদ্য পাচন। 6 দিন ষষ্ঠী পূজা কইল জাগরণে, 8 কলাইয়া তার কইল 8 দিনে। নত্তা কইল 9 দিনে মনের হরিষে, 21 কইল তার 21 দিবসে। খুলনা বলিয়া নাম থুইল পূর্ণ মাসে, মাস 2 3 তিনে দিল উলটিয়া পাশে। 7 মাসে রম্ভাবতী করাইল ভোজন, 8 মাসে মুক্তাচিনী হইল দুদশন। বৎসর পূর্ণিত হইল ফিরে স্থানে স্থানে, 2 বৎসর গেল প্রমোদিত মনে। 1 2 3 4 বৎসর যাবে যায়, কন্যাগণ সঙ্গে রামা ধুলায় খেলায়। করিল শ্রবণ বেদ পঞ্চম বরিশে, মনোহর বেশ কন্যা দিবসে দিবসে। অভয়া চরণে মজুক নিজ চিত, শ্রী কবি কঙ্কন গায় মধুর সঙ্গীত। ১৮৮৬। দেবীর ব্রতের তরে দেবকন্যা বান্না ঘরে, রম্ভাবতী সফল মানিল দিতে নাই উপমা। খুলল না রূপের সীমা, বদনে চাঁদের করে আল। খুলনা বারে দিনে দিনে হইল বৎসর 6, বরণ লখিল 9, শোভা করে অলঙ্কার বিনে। মনের সফল মানি আনি ভুঙ্গারের পানি, মলা দূর করে রম্ভাবতী। যতনে বুঝাইয়া তাই আভরণ দেই গায়, রূপের মঞ্জরি কলাবতী। চাচর চিকুর দানে তালিয়া করবি বাঁধে, বেরি নব মালতীর ফুলে। সরস কুসুম ছাড়ি ভ্রময়ে করবি বেরি, মধুরভে মত্তরি কুলে। জিনিয়া রবির ছটা কপালে সিন্ধুর ফোঁটা, অধর জিনিয়া জবা ফুল। রূপে শক্র ধনুবর নয়ান তাহার স্বর, রহে রবি শশী তার কোলে। গলে সতেশ্বরী হার শোভে নানা অলঙ্কার, করে শঙ্খ শোভে তার বালা। কুচ দাড়িম্বের ফল মাঝা মৃদঙ্গ রাজ তুল, উরুযুগ যিনি রাম কলা। গুরুয়া নিতম্ব ভরে নানা রূপ বেশ ধরে, চলে রাজ হংসের গমনে। চরণে মঞ্জির বাজে স্বর্গবিদ্যা ধরি সাজে, যৌবন বাড়য়ে দিনে দিনে। নখে তম করে নাশ রম্ভার সফল আশ, যৌবন দেখিয়া কলাবতী। খুলনা শিশুর বেশে শ্রীকবি কঙ্কন ভাসে, চণ্ডী পদে করিয়া প্রণতি। ১৮৮৭। খুলনার রূপ দেখি বলে রম্ভাবতী, আবার খুলনা কন্যা আন্ধারের বাতি। খুলনার রূপে কারে দিব গো তুলনা, ডাকিয়া রবির রথ রাখয়ে খুলনা। বংশধর পুত্র মোর সোমাই কোঙর,
খুল্লনার রূপে হইতে আল করে ঘর। এতদিন নাহি দেখি এ নববরণ, কামরূপী মোর ঘরে বারে কোনজন। লক্ষ্যবতী বলে মোর সফল মানস, নাহি জানি কন্যা মোর হয় কার বশ। কুলে শিলে দোষহীন লয় যেই জন, তার ঘরে কন্যা যদি করি সমর্পণ। যেন করি বর দন্ত কনকে জড়িত, অকলঙ্কে দিতে সুতা এমতো উচিত। অকুলিরে দিলে সুতা থাকোয় গঞ্জন, লোকে অপযশ গায় সুস্থ নহে মন। এমন বিচার সাধু করি সখাসনে, সভার সহিত যুক্তি করে দিনে দিনে। 8 দিকে ভালো বর খোঁজে লক্ষ্যপতি, অবিরত তাই চিন্তা সুস্থ নহে মতি। হেন রূপে দিনে দিনে বারোই খুল্লনা, শ্রীকবি কঙ্কন গান উজানি বর্ণনা। 188। উজানি নগর অতি মনোহর, বিক্রম কেশরী রাজা। 16 উপচারে নিত্য পূজা করে, কৃপা কইল দশভুজা। জেন বধূ রাজা হেন পালে প্রজা, কর্ণের সমান দাতা। যুধিষ্ঠির বাণী সুখদেব জ্ঞানী, প্রসন্ন মঙ্গলা মাতা। উজানির কথা গড়চারি ভিতা, চৌদিকে বেউর বাস। রাজার সামন্ত না পায় অন্ত, যদি ফিরে 1 মাস। পাথরের গড় উচ্চতর বর, কাঙ্গুড়া পুরট শোভা। পাথর খিচুনি যেন দিনমণি, চৌদিকে মানিক আভা। নগরে নাগরী যেন বিদ্যাধরী, ভূষণ ভূষিত গাঢ়। যতেক পুরুষ মনোহর বেশ, পীড়িত বসন্তে বায়। বিক্রম কেশর মহাধনুর্ধর, তথা আছে সদাগর। রাজার আদেশে ধনপতি বৈশে, যারে সুখী নৃপবর। লয়া শিশুগণ বণিক নন্দন, পায়রা উড়িতে যায়। সঙ্গে শিশু শত লইয়া পার্বত, শ্রীকবি কঙ্কন গায়। 189। পায়রা উড়াতে যায় সাধু ধনপতি, যত নগরিয়া শিশু লইয়া সংহতি। মুকুন্দ মানব বনমালী নারায়ণ, রামকৃষ্ণ জগন্নাথ ভরত লক্ষণ। কংসারী গোপাল হরি শ্রীধর অজিত, হলধর জনদন কুলপুরোহিত। দামোদর গদাধর সুবল সুদাম, হরিহর পীতাম্বর আর শিবরাম। মথুরেশ ঋষিকেশ শ্রীপতি শ্রীনিবাস, পুরুষোত্তম শ্যাম আইলা কৃষ্ণদাস। অনন্ত অচাত অক্রূর ভৃগুরাম, চতুর্ভুজ চক্রপাণি আইলা বলরাম। মুরারি দৈতারি গোবিন্দ ভবানন্দ, পায়রা উড়াইতে হইল সভার আনন্দ। যত নগরিয়া সদাগর লয়া সাথে, যতনে রইল সভে নিজ পাড়াবতে। অভয়া চরণে মজুক নিজ চিত, শ্রীকবি কঙ্কন গান মধুর সঙ্গীত। 190। লয়া নিজ পাড়াবত, চলে ধনপতি দত্ত। উড়াইতে নগরিয়া সাথে, করি শুভক্ষণ বেলা। চড়িয়া পাটের দোলা, কিঙ্কর পঞ্জর লয়া সাথে। খুড়িমারা পাকশালিকা, শ্বেতানেতা নয়ন শুকা। করাট তামাট সুলক্ষণ, সৌজ মকরজ গোলা। শিখরিয়া ঘন বোলা, সাংলা সুবলা সুভাষণা। পাব্বনা বাত্তাসা হাসা, নটাখটা বুড়া ডাসা। জাগো সিন্ধুরিয়া রণজায়া, কল্যাণী কুমুদা কুখা। গিরিনী দ্বিথল মুখা, মনসুখা রাঙা দেউলা। শিঙা বাঘা রণজিৎ, কয়েরা কপাল চিতা। সিন্ধুমাটা পাংড়া পাখড়া, শালিকা দোসল খড়া। অভাঙ্গা পবন মেড়া, পাটলা বিটলা রতি ভুড়া। গলা ছিনা ডাসা আখি, বাকনা বকরেখি। নানা বর্ণে লইল পায়রি, করিয়া চণ্ডিকা ধ্যান। শ্রীকবি কঙ্কন গান রঘুনাথ নৃপতি কেশরী। 191।
সখা সঙ্গে ধনপতি আনন্দে পূর্ণিত মতি, পায়রা উড়ায় সদাগর, ছাড়িয়া পাটের দোলা একে একে করে খেলা, পাড়ি ধুয়া ভূষণ অম্বর। সঙ্গে ওঝা জনার্দন খেলে নগরিয়াগণ, ধনপতি করিল নিশ্চয়, পায়রি রাখিয়া হাতে উড়াইব পাড়াবতে, আগে যার আইসে তার জয়। নগরিয়া শিশু মেলি দেই ঘন করতালি, সেতারে উড়ায় ধনপতি, তার পাছু ভাই যত উড়াইল পাড়াবত, বাম হাতে রাখি পাড়াবতী। উড়াইল পাড়াবতে দৈবে গগন পথে, তাড়াতাড়ি দিলে শয়চান, পায়রা পরাণ ভয় গগনে সুস্থির নয়, 8 দিকে করিল পয়ান। ইছানি নগর পথে শ্বেতা ধায় অন্তরিক্ষে, উভমুখে ধায় সদাগর, কাটা খোঁচা ভুকে পায়, ঊর্ধ্বশ্বাসে সাধু ধায়, সঙ্গে দনাই দ্বিজবর। পায়রি রাখিয়া করে শ্বেতা বলি উচ্চস্বরে, উভমুখে ডাকে ধনপতি, পগার খন্দক খানা, উলুকাশা নল বেনা, নাহি সাধু করে অব্যাহতি। নাহি সাধু যায় পথে দনাই পণ্ডিত সাথে, পাছু পাছু যায় অবহেলে, 7-5 সখী মেলি খুলল না খেলায় ধুলি, পাড়াবত পড়িল অঞ্চলে। পায়রা বসনে ঢাকি চৌদিকে নেহালে সখী, যায় রামা আপন ভবনে, সদাগর যায় পাছে, পায়রা তাহারে যাচে, শ্রী কবি কঙ্কন রসভনে। 192। ধনী সুন্দরী তোহে নিবেদন করি, পাড়াবত লইয়া মোর প্রাণ কইল চুরি। অমূল্য পায়রা মোর জানে জগজন, লুকাইয়া পায়রা রাখো ঢাকিয়া বদন, পাড়াবত দিয়া মোর রাখো পীরিতি, নহিলে জানাবো রাজা বিক্রম ভূপতি। সাধু ধনপতি আমি বসি উজো বনি, রাজার প্রজায় মানে বিদিত অবনি, বনিতা জনের ঠাই নিতে নারী বলে, পরাণ বান্ধিয়া মোর রাক্ষাচ অঞ্চলে। পরিচয় পাইয়া বলে খুলল না সুমতি, জেঠার জামাতা মোর সাধু ধনপতি, ঈষৎ হাসিয়া রামা করে পরিহাস, পাড়াবত হেতু সাধু ছাড়ো তুমি আস, আজিকার মতো ছাড়ো মায় অনুরোধ, আপনা আপনি সাধু করহ প্রবোধ, সুজন হইয়া করো খল তাড়াতাড়ি, উভমুখে ধাবো সাধু যে মতো আহিরি। প্রাণ ভয় পায়রা মোর লইল শরণ, প্রাণ দিয়া রক্ষা করি অনুগত জন, দৈব দিল পাড়াবত নাহি করি চুরি, কি কারণে করো সাধু কপট চাতুরি, তুমি হে রাজার সাধু কে তোমার টুটা, পাড়াবত লবে যদি দত্তে করো কুটা। পরিহাস ধনপতি বুঝে কার্যগতি, এই কন্যার পিতা বটে সাধু লক্ষ্যপতি, দনাই পণ্ডিত সনে করেন যুকুতি, শ্রী কবি কঙ্কন গান মধুর ভারতী। 193। এমন শুনিয়া সাধু তরুতলে বৈশে, নগরে কন্যার কথা মানুষে জিজ্ঞাসে, লোকমুখে শুনে সাধু খুলনার কথা, সাধুর হৃদয় লাগে কামস্বর ব্যথা। দনাই পণ্ডিত সঙ্গে করিল বিচার, সম্বন্ধ করিয়া করো আমার উদ্ধার। এমন শুনিয়া দিত সাধুর বচন, তরা করি যান লক্ষপতির ভবন। লক্ষপতির বাড়ি যবে গেলা পুরোহিত, দেখি লক্ষপতি তারে হইলা হরষিত, পাদা অর্ঘ্য দিয়া দিল বসিতে আসন, প্রণাম করিয়া বলে নিজ নিবেদন, পিতাসু দুহিতা করয়ে প্রণাম, জিজ্ঞাসা করয়ে দিত সবাকার নাম। বলে লক্ষপতি এই কুমার মাই আই, রাম রঘু শ্রীহরি তানজ 2 ভাই। এই তো দুহিতা মোর খুলল না বৃপণী, ইহার খেলার সঙ্গী 5টি ভগিনী। ইহা শুনি দ্বিজবর বলে অভিরোষে, কেনি বা আইনু সাধু তোমার নিবাসে, বসন দক্ষিণা যদি নাই দিলি দান, ব্যবহার ঘুচালো সন্দেশ গুয়া পান।
এত অনুযোগ শুনি সাধু লক্ষপতি, করজোড়ে অনুনয় করে ওঝাপ্রতি। এই কন্যার আমি নাহি দিল বিভা, সম্বন্ধ করহ গুরু কুল বিচারিয়া। কত বর আইল সম্বন্ধ নাহি কইল দেখা, এতদিন আছে কন্যা তোমার অপেক্ষা। অভয়া চরণে মজুক নিজচিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। 194। শুনো হে অবৃদ্ধ অবোধ লক্ষপতি, 12 বৎসরের সুতা তোর ঘরে অস্থিতা, কেমনে আছো শুদ্ধমতি। সাধু বলে মোর বলে হৃদি করো এই কালে, অবধানে করো অবগতি। আমার বচন শুনো যদি নাহি নেহপণ, তবে কন্যা করাবো মুকুতি। 7 বৎসরের কন্যা বিভা দিলে হয় ধন্যা, তার পুত্র কুলের পাবন। আহরিয়া বর আনি কহিয়া মধুর বাণী, পণ বিনে করিব সমর্পণ। 9 বৎসরে যদি বর পাই যথাবিধি, তনয়া করিয়ে সম্প্রদান। তার পুত্র দিলে জলে, সুর লোকে পাই স্থল, পিতৃলোক হয় বহুমান। না বুঝায় কেহ তোমা গত হইল 10 সমা, তথাপি না হইল কন্যাদান। পরবেশে 11 হৃদয়ে মদন বৈশে, নববর্ষ হয় এক স্থান। না করি সে কর্ম ভালো, 11 বৎসর গেল, অপযশ করিলে সঞ্চয়। দ্বাদশ বৎসর বেলা, রজস্বলা হয় বালা, পুরুষেরে নাহি করে ভয়। পুষ্পক যাবদ নয় তাবৎ পুরুষে ভয়, নাহি বহে তাহার কামনা। বর দেখি অভিরাম, যদি করে কন্যা কাম, পায় পিতৃ নরকে যন্ত্রণা। দ্বিজের বচন শুনি লক্ষপতি বলে বাণী, উচিত করিব ব্যবহার। সপ্তগ্রাম বর্ধমান, বর ভালো কুলবান, মুকুন্দ রচিল গীতসার। 195। শুনো লক্ষপতি সদাগর, যত আছে গন্ধবান্না, একে একে দিব গণা, খুলল নার যোগ্য নাহি বর। যেবাচাঁদ সদাগর, তার পৌত্র আছে বর, বাসচার চম্পানগরী। মনসার শনে বাদ, হইল নানা পরমাদ, জাতিনাশ কইল বিষহরী। বর্ধমানে ধূসদত্ত, তারে জানে 16 সত্য, মহাকুল বন্যার প্রধান, বাঁশুরীর প্রতিদ্বন্দ্বী। 12 বৎসর বন্দী, বিশালাক্ষী কইল অপমান। মহাস্থান সাদগা, তাতে বৈশ্যে রামদা, তার শুনো কুলের বাখান। মারায় পুড়িয়া বাড়ি, বাসা দিয়া লয় কারি, তার বাস শ্মশান সমান। হরিদত্ত বড় শুলে, তার সম নহে কুলে, রাজা তার কইল অপমান। ফতেপুরে রামকুণ্ড, সেই বেটা নুনা ভণ্ড, সেই নহে তোমার সমান। কর্জনাতে হরিলা, নাহি পোষে বাপ মা, প্রভাতে না লই তার নাম। ভালুকির সোমচন্দ, সে বড় কপট মন্দ, দীক্ষা পথে শুলি তার বাম। যে বাবানা আছে যথা, জানি সভা কার কথা, সবে হয় তোষের আকর। গঙ্গার দুকুল পাশে যতেক বণিক বৈশে, খুলল নার যোগ্য নাহি বর। তোমার কন্যার মতো বর ধনপতি দত্ত, কুলে শিলে রূপে গুণবান। দ্বিজের শুনিয়া কথা, লক্ষপতি হেট মাথা, শ্রীকবি কঙ্কন রসগান। 196। আমার বচনে সাধু করো অবগতি, তোমার কন্যার যোগ্য বর ধনপতি। গৌড়ে বিখ্যাত যার স্থান উজবনি, সাধু ব্যক্তি ভূপতি সভায় আগমনী। যেন রূপ তেন গুণ উত্তম ব্যবহার, দেবদ্বিজ গুরু ভক্ত শুদ্ধ সদাচার। তার অনুরূপ নারী খুল্ল না রূপিণী, মদনের রতি যেন ইন্দ্রের ইন্দ্রাণী। সাধক পুরুষ বর গৌরবরণ, পরিণত সুচতুর, ভাগ্য লক্ষণ। অধিক কহিব কিবা অভিজ্ঞার ঠাই, যারে কন্যা দিয়াছে তোমার জ্যেষ্ঠ ভাই।
ঘটকের মুখে শুনি বরের কীর্তি, সম্বন্ধ প্রসঙ্গে সায় দিল লক্ষপতি। ব্রাহ্মণের সহিত লক্ষপতি যত ভনে, কপাটের আহরে সকল রম্ভা শুনে। স্বামী গঞ্জিয়া রমা করে অভিমান, অভয়া মঙ্গল কবি কঙ্কন গান। 197। প্রাণনাথ কেনিহেলি দিলে অনুমতি, হিতাহিত মনে গড় নাহি লভ কন্যাপন। কেনি ঝিয়ে করাবে দুর্গতি, পড়াশোনা হইলে শিশু ব্যয় করি নিজ বসু। কন্যা দিবে দারুণ সতীনে, লহনারে নাই জ্ঞান হেন বাক্য মুখে আন। করুণা তোমার নাহি মনে, তোমারে বুঝাবো কি। লহনা ভাইয়ের ঝি, যদি তুমি দিবে তারে সতা। কেনি কইলে হেন কাজ, সঞ্চয় করিলে লাজ। লোক মাঝে না তুলিবে মাথা, খুলল না বান্ধিয়া গলে। ঝাঁপ দিব গঙ্গা জলে, নাহি দিব দারুণ সতীনে। দুরন্ত ঝিয়ের মোহ, নয়নে গলয়ে লোহ। লক্ষপতির ধরিয়া চরণে, না গুনিলে হেন কথা। যে ঘরে লহনা সতা, 1000 ভুখিলে বাঘিনী। বিচারে হইয়া অন্ধ, পদগলে দিয়া বন্ধ। ভেট দিলে খুলল না হরিণী। 2-3 সতীন যার, বিফল জীবন তার। দিন ব্যর্থ না যায় কন্দলে, আমার বচন ধরো আনিয়া প্রথম বর। যেন কন্যা থাকে অন্য জলে, আন যুথ যার বর। আনিয়া এমন বর, বিলয়ে করিবে কন্যা দান। কন্যা পাবে কুতূহল, তুমি পাবে দান ফল। লোকে দ্বার অতুল সমান। রম্ভার শুনিয়া কথা, 3 হাত নাহি ব্যথা। শুনো প্রিয়া আমার বচন, তৈলাং দ্বিজের সঙ্গে। বসিয়া কথার রঙ্গে, গনাইলাং ভবিষ্য গণন। বণিক কহিল মোরে, দিবে দ্বিতীয় বরে। বিচারিয়ে বিধবা লক্ষণ, এত যদি হইল গতি। দিল রম্ভা অনুমতি, বিরচিল শ্রী কবি কঙ্কন। 198। সম্বন্ধ প্রসঙ্গে সায় দিল রম্ভাবতী। নিমন্ত্রিয়া জামাতারে আনে লক্ষপতি। বসাইল জায়াতারে লোহিত কম্বলে। কেহ জলে দেই কেহ চরণ পাখালে। আহরে থাকিয়া রম্ভা জামাতা নেহালে। আইয়ই শুইয় আনিতে বিজয়া দাসী চলে। তরা হেতু নগরে নগরে যায় চেরি। সই সাঙ্গা 3 ডাক্কা, জয়া আনে বাড়ি বাড়ি। অমলা বিমলা চাপা কমলা ভারতী। স্বর্ণরেখা পদ্মাবতী রতি কলাবতী। বল্লভা দুর্লভা রম্ভা সুভদ্রা যমুনা। ভবানী তুলসী রানী সুচি সুলোচনা। হীরা তারা সরস্বতী মদন মঞ্জরী। কৌশল্যা বিজয়া গৌরী সুমিত্রা সুন্দরী। যশোদা রোহিণী রাধা রুচি কাদম্বরী। চিত্ররেখা সুধা চন্দ্রা সীতা মন্দোদরী। তরা হেতু সভাকার বিপর্যয় বেশ। আলাইয়ল কেশভার না সম্বরে বেশ। এক চক্ষে কচ্চল নূপুর এক পায়। অর্থকেশ মার্জি কেহ লঘুগতি যায়। এক চক্ষে কনুজন দিয়াছে অঞ্জন। এক কর্ণে কর্ণপুর তরায় গমন। শিশু কান্দে দুগ্ধ দিতে নাহি করে মোহ। কোন আইয় চলে হ্যাত কাখে পো। করিয়া জঙ্গলে আইয় দিল বাহু নাড়া। আক্ষের কটাক্ষে ভাঙিয়া আনে সর্বপাড়া। সাধুর মন্দিরে সবে দিল দর্শন। পাদা অর্ঘ্য দিল রম্ভা বসিতে আসন। বর দেখা আইয়গণ আনন্দে মোহিত। প্রশংসা প্রসঙ্গে নাচারি গাব গীত। অভয়া চরণে মজুক নিজ চিত। শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। 199। সবে বলে খুলনার বর মিলাছে ভালো। মদন মোহন রূপে ঘর করাছে আলো। এক যুবতী বলে সই মোর কর্ম মন্দ। অভাগিয়া পতি মোর 2 চক্ষু অন্ধ। কোন দেশে দুঃখিনী নাহিক মোর পাড়া। কোলে কাছে থাকি তবু সদাই করে হারা।
আর যুবতী বলে পতির বর্জিত দর্শন, শাক সুপ ঘণ্ট বিনা না করে ভোজন। দ্রঢ় ব্যঞ্জন কিবা যেই দিন বান্ধি, মারোয় পিডার বাড়ি কোণে বসা কান্দি। আর যুবতী বলে সই গোদামোর পতি, কয়া জ্বরের ঔষধ সদাই পাব কতি। ভাদ্র মাসের পাকুই বড় দুর্বার, গোদে তৈল দিতে কত তুলিব নাকাব। আর যুবতী বলে মোর স্বামী বড্ড কানা, অনেক সংসার ভালো, মোর অন্ধ জনা। ঠাবে ঠোবে কই কথা দিনে পতির সনে, রাত্রি হইলে শুয়া থাকি পশুর শয়নে। এক যুবতী বলে সই মোর কর্মের দোষে, খাট ভাতার ঢেঙা মাগু দেখালো খাসে। এক বামনি বলে আমি কইল কোন কাজ, আর যুবতী বলে মোর মুন্ডে পড়ুক বাজ। এক বামনি বলে আমি মন্দার যাব, আর বামনি বলে গঙ্গা সাগরে মরিব। এক বামনি বলে আমি নাহি যাব ঘরে, আর যুবতী বলে মোর প্রাণ কেন করে। আইয়োর মিশালে বুড়ি ছিল একজন, ঝাড়িয়া ঝুড়িয়া বুড়ি বান্ধিল লোটন। পেবক হয়াছে তার হয়াছে ঝি, পোবক তৈলে চুল পাক্কাছে বশেষ বটে কি। রূপে গুণে নাতিনী সুন্দরী আছে ঘরে, হেন রবে বিভা দিয়া রাখি নিজ করে। বর দেখা আইয়গণ খায়ে মান কলা, ধনপতি দত্তে সাধু দিল বরমালা। কুসুম চন্দন চুয়া করিয়া ভূষিত, সদাগর আইসে ঘরে করিয়া তুরিত। রচিয়া মধুর পদে একপদী ছন্দ, কবি কঙ্কন গীত গাইল মুকুন্দ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এর পরবর্তী পর্ব থেকে আমরা 200 নম্বর পর্ব থেকে মানে 200 নম্বর পদ থেকে পড়া শুরু করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।